ভোরের বেলায় মাঠ প্রান্তর নীলকণ্ঠ পাখি, দুপুরবেলার আকাশে নীল পাহাড় নীলিমা, সারাটি দিন মীন রৌদ্র মুখর জলের স্বর, অনবসিত বাহির ঘরের ক্ষরণের এই সীমা। তবুও রৌদ্র সাগরে নিভে গেল, বলে গেল অনেক মানুষ মরে গেছে, অনেক নারীরা কি তাদের সাথে হারিয়ে গেছে, বলতে গেলাম আমি। উঁচু গাছের ধূসর হারে চাঁদ নাকি সে পাখি, বাতাস আকাশ নক্ষত্র নির্খুঁজে বসে আছে এই প্রকৃতির পলকে নিবিড় হয়ে। পুরুষ নারী হারিয়ে গেছে সম্প নদীর অমনিবেশে, অমেয় সুসময়ের মতো রয়েছে হৃদয়ে। বিকেলবেলা গড়িয়ে গেলে অনেক মেঘের ভিড় কয়েক ফলা দীর্ঘতম সূর্য কিরণ বুকে জাগিয়ে তুলে হলুদ নীল কমলা রঙের আলোয় জলে উঠে ঝরে গেল অন্ধকারের মুখে। যুবারা সব যে যার ঢেউয়ে, মেয়েরা সব যে যার প্রিয়ের সাথে। কোথায় আছে জানি না তো, কোথায় সমাজ অর্থনীতি? স্বর্গগামী সিঁড়ি ভেঙে গিয়ে পায়ের নিচে রক্ত নদীর মতো মানব ক্রমপরিণতির পথে লিঙ্গ শরীরে হয়ে কি আজ চারিদিকে গণনাহীন ধূসর দেয়ালে ছড়িয়ে আছে যে যার দৈব সাগর দখল করে? পুরাণ পুরুষ, গণমানুষ, নারী পুরুষ মানবতা অসংখ্য বিপ্লব অর্থবিহীন হয়ে গেলে তবু আরেক নবীনতর ভরে সার্থকতা পাওয়া যাবে ভেবে মানুষ সঞ্চারিত হয়ে পথে পথে সবের শুভ নিকেতনের সমাজ বানিয়ে তবুও কেবল দ্বীপ বানালো যে যার নিজের অবক্ষয়ের জলে। প্রাচীন কথা নতুন করে এই পৃথিবীর অনন্ত বনভায়ে ভাবছে একা একা বসে। যুদ্ধ রক্ত রিরংসা ভয় কলরোলের ফাঁকে আমাদের এই আকাশ সাগর আধার আলোয় আজ যে দৌড় কঠিন নেই মনে হয়, সে দ্বার খুলে দিয়ে যেতে হবে আবার আলোয় অসার আলোর বেসন ছড়িয়ে। অনেক নদীর জল উবে গেছে, ঘরবাড়ি সাঁকো ভেঙে গেল, সেসব সময় ভেদ করে ফেলে আজ কারা তবু কাছে চলে এলো, যে সূর্য অয়নে নেই কোনো দিন। মনে তাকে দেখা যেত যদি, যে নারী দেখেনি কেউ, ছ-সাতটি তারার তিমিরে হৃদয়ে এসেছে সেই নদী। তুমি কথা বলো, আমি জীবন মৃত্যুর শব্দ শুনি। সকালে শিশির কণা যেরকম ঘাসে অচিরে মরণশীল হয়ে তবু সূর্যে আবার মৃত্যু মুখে নিয়ে পরদিন ফিরে আসে। জন্ম তারকাগার ডাকে বারবার পৃথিবীতে ফিরে এসে আমি দেখেছি তোমার চোখে একই ছায়া পড়ে। সে কি প্রেম, অন্ধকার, ঘাস ঘুম মৃত্যু প্রকৃতির অন্ধ চলাচলের ভিতরে স্থির হয়ে আছে মন, মনে হয় তবু সে ধ্রুব গতির বেগে চলে মহা মহা রজনীর ব্রহ্মাণ্ডকে ধরে। সৃষ্টির গভীর গভীর হংসী প্রেম নেমেছে, এসেছে আজ রক্তের ভিতরে। এখানে পৃথিবী আর নেই বলে তারা পৃথিবীরই জনকল্যাণেই বিদায় নিয়েছে হিংসা ক্লান্তির পানে। কল্যাণ কল্যাণ এই রাত্রির গভীরতর মানে, শান্তি নেই আজ এইখানে স্মৃতি, এখানে বিস্মৃতি তবু প্রেম ক্রমায়ত আধারকে আলোকিত করার প্রমিতি। চারদিকে নীল সাগর ডাকে অন্ধকারে, শুনি ওইখানেতে আলোক স্তম্ভ দাঁড়িয়ে আছে ঢের, একটি দুটি তারার সাথে, তারপরেতে অনেকগুলো তারা। অন্নে ক্ষুধা মিটে গেলেও মনের ভিতরের ব্যথার কোনো মীমাংসা নেই জানিয়ে দিয়ে আকাশ ভরে জলে। হেমন্ত রাত ক্রমেই আরো অবোধ ক্লান্ত অধোগামী হয়ে চলবে কিনা ভাবতে আছে। ঋতুর কামচক্রে সে তো চলে, কিন্তু আরো আশা আলো চলার আকাশ রয়েছে কি মানব হৃদয়ে? অথবা এ মানব প্রাণের অনুতর্ক? হেমন্ত খুব স্থির সপ্রতিভ ব্যাপ্ত হিরণ গভীর সময় বলে ইতিহাসের করুণ কঠির ছায়াপাতের দিনে উন্নতি প্রেম কাম্য মনে হলে হৃদয়কে ঠিক শীত সাহসিক হেমন্তলোক ভাবি। চারিদিকে রক্তে রৌদ্রে অনেক বিনিময় ব্যবহারে কিছুই তবু ফল হলো না। এসব মানুষ আবার কেখা যাক সময় দেশ ও সন্ততিদের কী লাভ হতে পারে। ইতিহাসের সমস্ত রাত মিশে গিয়ে একটি রাত্রি আজ পৃথিবীর তীরে।
কথা ভাবায় ভ্রান্তি ভাঙে, ক্রমেই বিতশোক করে দিতে পারে বুঝি মানব ভাবনাকে। অন্ধ অভিভূতের মতো যদিও আজ লোক চলছে, তবু মানুষকে সে চিনে নিতে বলে। কোথায় মধু, কোথায় কালের মক্ষিকারা, কোথায় আহ্বান নির্গঠনের সমবায়ের শান্তি সহিংসতার মানুষও জ্ঞানী। তবুও ধন্য মক্ষিকাদের জ্ঞান। কাছে দূরে এই শতাব্দীর প্রাণনদীরা রোল স্তব্ধ করে রাধে গিয়ে যে ভূগোলের অসারতার পরে, সেখানে নীলকণ্ঠ পাখি ফসল সূর্য নেই। ধূসর আকাশ, একটি শুধু মেরুন রঙের গাছের মর্মরে আজ পৃথিবীর শূন্য পথ ও জীবন বেদের নিরাশা তাপ ভয় জেগে ওঠে। সুর ক্রমে নরম, ক্রমে হয়তো আরও কঠিন হতে পারে। সোফোক্লেস ও মহাভারত মানবজাতির এ ব্যর্থতা জেনেছিল। জানি আজকে আলো গভীরতর হবে কি অন্ধকারে। তোমার নিকট থেকে সর্বদাই বিদায়ের কথা ছিল সবচেয়ে আগে, জানি আমি। সেদিনও তোমার সাথে মুখ চেনা হয় নাই। তুমি যে এ পৃথিবীতে রয়ে গেছো আমাকে বলেনি কেউ। কোথাও জলকে ঘিরে পৃথিবীর অফুরান জল রয়ে গেছে, যে যার নিজের কাছে আছে। এই অনুভবে চলে শিয়রে নিয়ত স্ফীত সূর্যকে চেনে তারা। আকাশের সপ্রভিত নক্ষত্রকে চিনে উদীচীর। কোনো জল কি করে অপর জল চিনে নেবে অন্য নির্ঝরের? তবুও জীবন ছুঁয়ে গেলে তুমি আমার চোখের থেকে নিমেষ নিহত সূর্যকে সরাইয়ে দিয়ে। সরে যেত, তবুও আয়ুর দিন ফুরোবার আগে। নব নব সূর্যকে কে নারীর বদলে ছেড়ে দেয়? কেন দেব? সকল প্রতীতি উৎসবের চেয়ে তবু বড় স্থিরতর প্রিয় তুমি, নিঃসূর্য নির্জন করে দিতে এলে। মিলন ও বিদায়ের প্রয়োজনে আমি যদি মিলিত হতাম তোমার উৎসের সাথে, তবে আমি অন্য সব প্রেমিকের মতো বিরাট পৃথিবী আর সুবিশাল সময়কে সেবা করে আত্মস্থ হতাম। তুমি তা জানো না, তবু আমি জানি। একবার তোমাকে দেখেছি, পিছনের পটভূমিকায় সময়ের শেষ নাক ছিল। নেই, বিজ্ঞানের ক্লান্ত নক্ষত্রেরা নিভে যায়। মানুষ অপ্রজ্ঞাত সে আমায়, তবুও তাদের একজন গভীর মানুষই কেন নিজেকে চেনায়। আহা, তাকে অন্ধকার অনন্তের মতো আমি জেনে নিয়ে তবু অল্পায়ু রঙিন রৌদ্রে মানবের ইতিহাস কে না জেনে কোথায় চলেছি। চারিদিকে সৃজনের অন্ধকার রয়ে গেছে নারী। অবতীর্ণ শরীরের অনুভূতি ছাড়া আরও ভালো কোথাও দ্বিতীয় সূর্য নেই, যা জ্বালালে তোমার শরীর সব আলোকিত করে দিয়ে স্পষ্ট করে দেবে কোনো কালে শরীর যা রয়ে গেছে। এইসব ঐশীকাল ভেঙে ফেলে দিয়ে নতুন সময় গড়ে নিজেকে না গড়ে তবু তুমি ব্রহ্মাণ্ডের অন্ধকারের একবার জন্মাবার হেতু অনুভব করেছিলে। জন্ম জন্মান্তরের মৃত স্মরণের সাঁকো তোমার হৃদয় স্পর্শ করে বলে আজ আমাকে ঈশারপাত করে গেল তারি। অপার কালের স্রোত না পেলে কি করে তবু নারী তুচ্ছ খণ্ড অল্প সময়ের সত্য কাটায়ে অরিণী তোমার কাছে পাবে। তোমার নিবিড় নিজ চোখ এসে নিজের বিষয় নিয়ে যাবে। সময়ের কক্ষ থেকে দূর কক্ষে চাবি খুলে ফেলে তুমি অন্য সব মেয়েদের আত্ম অন্তরঙ্গতার দান দেখায়ে অনন্তকাল ভেঙে গেলে পরে। যে দেশে নক্ষত্র নেই, কোথাও সময় নেই আর, আমারও হৃদয়ে নেই বিভা। দেখাবো নিজের হাতে অবশেষে কি মকর কেতনে প্রতিভা। তুমি আসো জেনে আমি অন্ধকার ভালো ভেবে যে অতীত আর যেই শীত ক্লান্তিহীন কাটিয়েছিলাম, তাই শুধু কাটাইয়েছি। কাটায়ে জেনেছি এই শূন্যে, তবু হৃদয়ের কাছে ছিল অন্য কোনো নাম। অন্তহীন অপেক্ষার চেয়ে তবে ভালো দীপাতীত লক্ষ্যে অবিরাম চলে যাওয়া, শোককে স্বীকার করে অবশেষে তবে নিমেষের শরীরের উজ্জ্বলতায় অনন্তের জ্ঞানপাপ মুছে দিতে হবে। আজ এই ধ্বংসমত্ত অন্ধকার ভেদ করে বিদ্যুতের মতো তুমি যে শরীর নিয়ে রয়ে গেছো, সেই কথা সময়ের মনে জানবার আশায় কি একজন
পুরুষের নির্জন শরীরে একটি পলক শুধু, হৃদয়বিহীন সব অপার আলোকবর্ষ ঘিরে। অধপতিত এই অসময়ে কে বা সেই উপচার পুরুষ মানুষ? ভাবি আমি, জানি আমি, তবু সে কথা আমাকে জানাবার হৃদয় আমার নেই। যে কোনো প্রেমিক আজ এখন আমার দেহের প্রতিভু হয়ে নিজের নারীকে নিয়ে পৃথিবীর পথে একটি মুহূর্তে যদি আমার অনন্ত হয় মহিলার জ্যোতিষ্ক জগতে।